डे इज द वर्ल्ड किडनी डे एवरी ईयर ऑन सेकेंड थर्सडे ऑफ मार्च दिस डे इज ऑब्जर्व वर्ल्ड वाइड टू क्रिएट अवेयरनेस अबाउट द किडनी डिजीज इन ट्रीटमेंट एंड प्रिवेंशन एवरी ईयर देर इज ए स्पेसिफिक स्लोगन और थीम फॉर दिस डे टू गिव मोर एम्फेसिस ऑन द पर्टिकुलर इश्यूज The 220 World Kidney Day slogan is Kidney Health for Everyone, Everywhere, from prevention to detection and equitable access to care. That is the Shusto Kidney Shobar Jonno Sarbotro, Protirog Theke Rog Nirnoy, Chikitsa Sebay Sarbotro Samabodhiyo. This year, more emphasis is given on prevention and early detection of the disease to decrease the burden of the kidney disease worldwide. Kidney disease is a non-communicable disease and currently affect around 850 million people worldwide. 1 in 10 adults has chronic kidney disease. The global burden of chronic kidney disease and is projected to become the fifth most common cause of death globally by আপনি আপনার কথা বললে তো হবে না এখানে আসতে হবে is a major cause of catastrophic health expenditure that crucially kidney disease can be prevented and progression to kidney disease with appropriate access to basic diagnostic and early There is a need to increase the awareness of importance of preventive measure throughout population, professionals, and policymakers. Specific national policies directed towards education the risk factor to prevent the onset of the kidney disease. In secondary prevention means to perform a screening test for early diagnosis and prompt treatment of the kidney disease. And in tertiary prevention, indicates managing established kidney disease in order to control disease progression and complication. Of these different stages of prevention, primary prevention is the most important. এই ক্ষেত্রে primary prevention সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিডনি রোগের risk factor বা ঝুঁকি সম্পর্কে জানা এবং সেই ঝুঁকিগুলোকে শনাক্ত করা এবং তা নিয়ন্ত্রণ বা চিকিৎসা করাই প্রাইমারি প্রিভেনশনের মূল উদ্দেশ্য এখানে যারা সেবল রিস্ক ফ্যাক্টর অর ঝুঁকিসমূহ কিডনির যেরকম আমরা দেখি এরকম ডায়াবেটিস মেলাইটাস হাইপারটেনশন ওবেসিটি আর স্থূলতা ইনফেকশন আর সংক্রমণ এক্সেসিভ ফ্লুইড লস আর পানি শূন্যতা এবং বিভিন্ন ধরনের নেফ্রোটক্সিক অ্যান্ড ড্রাগ অ্যান্ড কেমিক্যালস দিস প্রাইমারি প্রিভেনশন দিস রিস্ক ফ্যাক্টর কন্ট্রোল ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর প্রাইমারি প্রিভেনশন ফর ডায়াবেটিস মেলিটাস রেগুলার মনিটরিং অফ ব্লাড গ্লুকোজ দেন রেগুলার এক্সারসাইজ অ্যান্ড ডায়েটারি কন্ট্রোল ইজ ইম্পর্টেন্ট অ্যান্ড আওয়ার টার্গেট ফার্স্ট ইন ক্লাস সুগার উইল বি 4 to 6 মিলিমোল পার লিটার And towards after breakfast, we will 6 to 8 millimol per liter. And hemoglobin A1C will be 6.5 to 8%. In case of hypertension, salt restriction, regular exercise, and dietary control is important. And our target blood pressure will be systolic less than 130 millimeter per mercury, and thus we will be 80 millimeter per mercury. Of obesity, avoid fast food, encourage intake of fresh fruits and vegetables, and encourage physical exercise, which will be more than 150 minutes per week, is very important for controlling obesity. In other risk factors, like detection or treatment of infection, early rehydration in case of excessive fluid loss, and minimize intake and exposure of nephrotoxic drugs and chemicals is very important.
further prevention. Secondary prevention implies screening and detection of albuminuria, structural abnormalities of the kidney and urinary tract, asymptomatic rise of serum creatinine. In tertiary prevention implies proper management of established kidney disease, its complication and cardiovascular and other comorbidities. Recommendation: education and awareness programs for the general population, integration of CKD prevention strategy into national NCD program for early detection and tracking of CKD at union level. Programs for healthcare professionals, including nephrology fellowship programs and cross-specialty training as well as non-specialty training, is very important. Thank you. Dr. Kaiser, আমাদের এখানে রিসেন্টলি গত 1 তারিখে জয়েন করেছেন। উনি নেফ্রোলজিস্ট একজন। আমাদের এখানে আমাদের তৃতীয় নেফ্রোলজিস্ট হিসেবে আমাদের এখানে জয়েন করেছেন। দীর্ঘদিন উনি এতদিন অন্যত্র কাজ করতেন এবং অতি সম্প্রতি আমাদের সাথে জয়েন করেছেন। আমাদের প্রফেসর মামুন সাহেবের নেতৃত্বে আমাদের যে একটা ওয়ান্ডারফুল টিম আছে সেই টিমের নতুন অংশ হিসেবে ডক্টর কাইসার খুব ওয়ান্ডারফুল একটা প্রেজেন্টেশন ইতিমধ্যে করেছে, বিশেষ করে আমরা যারা এটার সহিত জড়িত তাদের। এবং এই আজকে যে বিশ্ব কিডনি দিবস, সেখানে বিশ্ব কিডনি দিবসের মধ্যে যে সবচেয়ে ছোট্ট একটা 6 লাইনের একটা, আপনারা ওদের ওয়েবসাইটে গেলে এরকম একটা ওয়েবসাইট আছে, এখানে 5-6টা লাইন লিখে দিয়েছে, একদম খুবই সামারাইজ করে খুব ছোট্টভাবে তারা এই কি বলে মেসেজটা দিয়েছে। প্রথম কথাটা বলেছে যে যে সারা পৃথিবীতেই এখন যেটাকে অসংক্রামক রোগ বলে, যেটাকে আমরা নন কমিউনিকেবল ডিজিজ, সেটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এবং এই মুহূর্তে পৃথিবীতে মৃত্যুর অন্যতম প্রধান কারণই হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ। এটা বিভিন্ন কারণে, আমরা যেহেতু তৃতীয় বিশ্বের দেশ বা গরিব দেশ, এইসব কারণে আমাদেরকে মূলত এগুলাকে প্রায়োরিটি দেওয়া হতো না, কারণ পৃথিবীতে এতদিন প্রায়োরিটিটা ছিল যে কোন জায়গায় বেশি মারা যায়, কোন জায়গায় শিশু বেশি মারা যায়, কোন জায়গায় গর্ভবতী মা বেশি মারা যায়, সেদিক থেকে একসময় আমরা খুব ফাস্ট ছিলাম, পৃথিবীতে অন্যতম খারাপ উদাহরণের একটা দেশ ছিল বাংলাদেশ। কিন্তু গত 30-40 বছরে আমাদের দেশে যে স্বাস্থ্যসেবার, মৌলিক স্বাস্থ্যসেবার যে গুণগত পরিবর্তন হয়েছে, সেটাই আমরা এখন আসলে আমরা এনজয় করতেছি। এই নন কমিউনিকেবল ডিজিজের বেলা এটা হচ্ছে যে দেশের যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের একটা সাইড ইফেক্ট হচ্ছে এই নন কমিউনিকেবল ডিজিজ বলা হয়ে থাকে। ইতিমধ্যে ডক্টর কাইসার খুব সুন্দরভাবে এটা বলেছেন যে নন কমিউনিকেবল ডিজিজ, আমি যখন কারোর সাথে কথা বলি আমি বলি যে এটা অনেকটা ওই বার্নের মতো, পুড়ে যাওয়ার মতো, একবার যদি পুড়ে যায় সেটা কখনোই আগের অবস্থায় ফেরত যায় না। এটা খুব সহজ একটা আমরা বার্নের বিষয় বলি যে পুড়ে গেলে আর কখনো আগের অবস্থায় ফেরত যায় না। এই নন কমিউনিকেবল ডিজিজটা এমন একটা জিনিস যে তার মূল বিষয়টা হচ্ছে এটাকে অবশ্যই প্রথম থেকে প্রতিরোধ করতে হবে, প্রতিরোধটাই হচ্ছে প্রধান জিনিস। কারণ একবার যদি প্রতিরোধে আমরা ব্যর্থ হই, এই প্রতিরোধের মধ্যে আমরা যারা চিকিৎসক আছি এখানে আমরা সবাই জানি যে সাধারণত 3 ধরনের প্রতিরোধ, 3টা স্তরে প্রতিরোধটাকে ভাগ করা হয়। একটাকে বলা হয় প্রাইমারি প্রিভেনশন, যাতে রোগটা প্রথমেই, যেটা রোগের যে ঝুঁকিপূর্ণ জিনিসগুলো আছে সেগুলোকে আমরা প্রথমে থামিয়ে দিতে পারি, এটাকে প্রাইমারি প্রিভেনশন বলে। আরেকটা হচ্ছে সেকেন্ডারি প্রিভেনশন। সেকেন্ডারি প্রিভেনশন মানে হচ্ছে আমার শরীরে একটা সমস্যা দেখা দিয়েছে, আমি কত তাড়াতাড়ি আমার এই সমস্যাটা চিহ্নিত হবে এবং আমি একজন তালিকাভুক্ত রোগী হিসাবে এটা চিহ্নিত হই, সেটাকে বলা হয় সেকেন্ডারি ডিটেকশন। আর টার্শিয়ারি প্রিভেনশন হচ্ছে যে আমার একটা রোগ হয়ে গেছে, তার কোন জটিলতা থেকে আমাকে প্রতিরোধ করা। দেখা যাচ্ছে যে যেমন ধরেন কারো যদি নন কমিউনিকেবল ডিজিজ এর অন্যতম প্রধান কারণ হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজ, হাইপারটেনশন ইজ ওয়ান অফ দ্য মেজর কজ। হাইপারটেনশনের জন্য কেউ যাতে পঙ্গু হয়ে গেলে, পঙ্গু তো হয়ে গেছে, তাকে তখন কি করতে হবে, তখনই তাদেরকে অবশ্যই পঙ্গুদেরকে একটা পুনর্বাসনের জন্য তাদেরকে ফিজিওথেরাপি দিতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে, সেটাকে বলা হয় টার্শিয়ারি প্রিভেনশন। আমি এই 3টা জিনিস মাস্টারের বক্তৃতার মতো বলে গেলাম এই জন্য যে আপনি যতই প্রাইমারি প্রিভেনশন থেকে সেকেন্ডারি প্রিভেনশন যাবেন, তার সাথে যোগটা হয় খরচ।
সেকেন্ডারি থেকে যখন টার্শিয়ারি প্রিভেনশনে যাবেন তার সাথে এরকম খরচটা তখন চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে। এই নন কমিউনিকেবল ডিজিজ আমরা এখানে সবাই জানি কিডনি ডিজিজ একটা যে এগুলা যার একবার হয় তাকে রেস্ট অফ দ্য লাইফ আমাদেরকে তার নিজের পরিবারের বাহিরে আমাদের যারা স্বাস্থ্য সেবা প্রদানকারী আছি তাদেরকে তাদের পরিবারের একটা অংশ হিসেবে পরিণতি করে। কিন্তু পরিবার তো আর কারো কাছ থেকে টাকা পয়সা নেয় না, আমরা রোগীর কাছ থেকে টাকা পয়সা নিই। তো এই জন্য বলা হচ্ছে যে এই নন কমিউনিকেবল ডিজিজটা যেহেতু দীর্ঘদিন মানুষ ভোগে এটার জন্য চিকিৎসা ব্যয় এটার যে সুযোগ বেড়ে যায়, যার জন্য এই রোগের বেলা বিশেষ করে ক্রনিক কিডনি ডিজিজের বেলা এটা সবচেয়ে খারাপ জিনিস। আমরা যারা এই বিষয়ে কাজ করি আমরা সবাই জানি যে মানুষ দরিদ্র থেকে দরিদ্রতর হওয়ার অন্যতম প্রধান কারণই হচ্ছে স্বাস্থ্য, এবং এই স্বাস্থ্যের মধ্যে এই ক্রনিক কিডনি ডিজিজ বা তার যে চিকিৎসা যেটা হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে ওয়ার্স্ট জিনিস। কারণ আমরা যারা এখানে ডায়ালিসিস করাই আমরা জানি যে এই ডায়ালিসিস আসলে মূল চিকিৎসা না, একটা কিডনি ফেলিওরের মূল চিকিৎসা হচ্ছে তাকে কিডনি প্রতিস্থাপন করতে হয়। যেহেতু সে প্রতিস্থাপন করতে পারে না বিভিন্ন কারণে, সেজন্য তাকে বাঁচায় রাখতে হয়। আমরা এটাও জানি যে কেউ যদি একদিন ডায়ালাইসিস না করায় তার জীবনটা আরো একটা ক্ষতিকর বিপদের দিকে দেখাবে। আমরা এত কম পয়সায় সবাইকে ডায়ালাইসিস চিকিৎসা করে, কিন্তু আমাদের এখানেও কি বলে সেশন মিস করলে জরিমানার স্কোপ আছে, যা আপনি 800 টাকা দিয়ে $800 ডায়ালাইসিস করতে আসেন নাই, আপনাকে পরবর্তী বিপদে পড়ে গেলে আপনাকে তখন $2,000 দিয়ে ডায়ালাইসিস করতে হবে। এটা একটা স্বাভাবিক জিনিস। তো এই জন্য যে জিনিসগুলো আমি যারা আসতে অনেকে দেরি করেছিলেন যে ডক্টর কায়সার খুব সুন্দরভাবে আমাদের এখানে বলেছেন যে প্রাইমারি প্রিভেনশনটাই হচ্ছে মূল কারণ। আমরা জানি যে মূল কারণ একটা হচ্ছে হাইপারটেনশন, ডায়াবেটিস, তারপর কমন যেটা গ্লোমেরুলার নেফ্রাইটিস একটা কারণ, ক্যান্সার যেটা বাস্টার্ড এনসিডি বলা হয় ক্যান্সার আছে, আর একটা হচ্ছে শ্বাসতন্ত্রের রোগ। এই প্রথমে ছিল 4টা, হাইপারটেনশন, ডায়াবেটিস, ক্যান্সার এবং শ্বাসতন্ত্র রোগ। এই 4টা রোগকেই 2013 সালের পর থেকে নন কমিউনিকেবল ডিজিজ হিসেবে প্রায়োরিটি দেওয়া হয়েছিল। দেওয়া হয়েছিল এই কারণে যে এই 4টা রোগেরই ঝুঁকির কারণ 4টা জিনিস, যেমন উনি বলেছেন যে ওবেসিটি, আপনি কি বলেন লাইফস্টাইলের যেটা আমরা বলি যে লাইফস্টাইল মডিফিকেশন, আমরা সবাই মোটা হয়ে যাচ্ছি এইসব কারণে। এটাকে বলা হয় 4x4 অ্যাপ্রোচ। 2013 সাল থেকে এই অ্যাপ্রোচটাই ছিল, পরবর্তীতে 2015 সালের পরে এটাকে এটার রেঞ্জটা বাড়ানো হয়েছে, এটাকে এখন বলা হয় 5x5 অ্যাপ্রোচ। এটার সাথে মানসিক রোগকেও এখন নন কমিউনিকেবল ডিজিজের আন্ডারে যোগ করা হয়েছে। প্লাস রিসেন্টলি বিশেষ করে এয়ার পলিউশন, যেটাকে আমাদের বাতাসের মধ্যে যে আমাদের যে এইসব খারাপ জিনিস আছে সেটা এয়ার পলিউশনটাকেও নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে ধরা হয়েছে। তা আমি যেই কটার নাম বললাম আপনাদের সবার কাছে মনে হতে পারে যে এটার মধ্যে তো কিডনি ডিজিজ নাই, কিন্তু আমি এখানে হাইপারটেনশন বলেছি, আমি এখানে ডায়াবেটিসের কথা বলেছি, আমি এখানে পলিউশনের কথা বলেছি। এই তিনটা অন্য এই তিনটা জিনিসেরই একটা জটিলতা হচ্ছে ডায়ালাইসিস। তা আমি মূলত কারিগরি জিনিসে যাব না, মূল জিনিসটা হচ্ছে যে এটাকে যত প্রাথমিক পর্যায়ে প্রতিরোধ করে ফেলা যায় ততই ভালো। আমরা যদি সেটা না করতে পারি তাহলে যতই আমি আরেকটা পর্যায়ে যাই সেকেন্ডারি প্রিভেনশন, তখনই ডাক্তারের দরকার হয়, হেলথ সিস্টেমের দরকার হয়। এটা আসলে খুবই একটা এক্সপেন্সিভ জিনিস, এবং তখন বাংলাদেশের মতো আমাদের হেলথ সিস্টেম এটাকে কোপ করতে পারে না, এটাকে সব মানে ধারণ করার মতো ক্ষমতা থাকে না। স্বাভাবিকভাবে এই গরিব রোগীরাই তখন তাদের বাড়িঘর বিক্রি করে ডাক্তারদের কাছে যায়, এবং দেখা গেছে যে বাংলাদেশের মোট স্বাস্থ্য খরচের শতকরা 70% রোগীরা তাদের পকেট থেকেই কি বলে দিয়ে থাকে। দ্বিতীয় যে জিনিসটা আমি বলে শেষ করবো প্রতিরোধের পরে, দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে এই ডায়ালিসিস বা ক্রনিক আমাদের এন্ড স্টেজ রেনাল ডিজিজ বলি, তার চিকিৎসা হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্ট। একটু আগে বলেছি আমরা গণস্বাস্থ্য কেন্দ্র 3 বছর ধরে আমরা ডায়ালাইসিস করেছি। আমরা আশা করতেছি যে আমরা এই বিষয়ে আমরা বলে থাকি, আমরা যথেষ্ট এই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞ এবং যথেষ্ট দক্ষতা আমরা অর্জন করেছি। আমরা এই অর্জনের উপর ভিত্তি করেই আমরা 2020 সালে আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ট্রান্সপ্লান্টেশন সেন্টার শুরু করব, এবং আমরা আগামী
জুলাই মাস থেকে আমাদের এখানেই আমরা ট্রান্সপ্লান্টেশন সেন্টার চালু করার সিদ্ধান্ত নিয়েছি। একই রকমভাবে খুবই স্বল্পমূল্যে রোগীদেরকে আমরা ট্রান্সপ্লান্টেশন করি। এই ট্রান্সপ্লান্টেশন সেন্টারটা শুধু সাধারণ কোনো প্রাইভেট বা অন্য কোনো সেন্টারের মতো না, এটাকে আমাদেরকে ইতিমধ্যে কারিগরি সহায়তা দেওয়ার জন্য ইংল্যান্ডের অন্যতম একটি বড় হাসপাতাল রয়্যাল লন্ডন হসপিটাল, তারা আমাদেরকে কারিগরি সহায়তা প্রদান করবে। এছাড়া ট্রান্সপ্লান্ট বিষয়ে ওয়ার্ল্ডের বেশ কিছু অভিজ্ঞ ব্যক্তি যারা আছে তাদেরকে নিয়ে আমরা ইতিমধ্যে একটা আন্তর্জাতিক একটা অ্যাডভাইজারি কমিটি করা হয়েছে, তারা আমাদেরকে এই ট্রান্সপ্লান্ট সেন্টারটা স্থাপনের জন্য সহায়তা করবে। তো ওনাদেরকে আসলে এপ্রিল মাসে ওনাদের আমাদের এখানে আসার কথা ছিল, কিন্তু ভাইরাসের কারণে এটা হয়ে ওঠেনি। দ্বিতীয় আমরা ট্রান্সপ্লান্টেশন কার্যক্রম যেটা সবাইকে জানানোর জন্য আমরা ইতিমধ্যে একদম ওনারা যে আমাদের যে ইন্টারন্যাশনাল টেকনিক্যাল অ্যাডভাইজারি টিম, তারা আমাদেরকে যেইভাবে সেন্টারটা স্থাপন করতে বলেছেন, আমাদের বিল্ডিং এর ডিজাইন থেকে শুরু করে যন্ত্রপাতি সবকিছুর তালিকা ওনারা আমাদেরকে করে দিয়েছেন। প্রায় 40 কোটি টাকার একটা প্রকল্প আমরা হাতে নিয়েছি এবং আমরা ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে আগামী জুলাই মাস থেকে আমরা এই ট্রান্সপ্লান্টেশন কার্যক্রম শুরু করব। আর যে আরেকটা কথা বলে শেষ করি, যেটা সাম্প্রতিক বিষয়, যে আমরা ইতিমধ্যে আমাদের রোগীরা চারিদিকে এই ভাইরাসের কি বলে প্রকোপ দেখা দিয়েছে, এটা এত ভয়াক্ত হয়ে গেছে। গতকালকে আমি ইন্ডিয়ান ভিসা আমার রিনিউর জন্য অ্যাপ্লাই করেছিলাম, আমাকে গতকালকে ভিসা ডেলিভারি দেওয়ার কথা ছিল, আমি যখন গিয়েছি আমার ভিসা আসছে কিন্তু আমাকে দেয় নাই, বলে যে স্যার ভিসা বোধ হয় ক্যান্সেল হয়ে যাবে। আমি জিনিসটা বুঝি নাই, পরে দেখা গেলো রাত্রে 10টার দিকে আমার কাছে মেসেজ আসে, আসলে ভারত সকল প্রকার ভিসা তাদের হ্যান্ড আপ করে দিয়েছে, কোনো প্রকার বিদেশি এখন থেকে ইন্ডিয়াতে আর আসতে পারে, ক্লোজ করে দিয়েছে, কোনো নতুন ভিসা তারা বন্ধ করে দিয়েছে। তো সবাই বিভিন্ন কারণে খুবই প্যানিক, কিন্তু আমরা বাঙালি আমরা খুব 9 মাসে দেশকে স্বাধীন করেছি, তো সুতরাং আমাদের মধ্যে সব ভয় ডর নাই। কালকে আমাদের এক বড় ভাই আমাকে বলছে, সবাই বললো যে কি জানি ভাইরাস আসলে রাস্তাঘাট খালি হয়ে যাবে, আমি তো জামের মধ্যে 2 ঘন্টা বসে আছি, তাহলে ভাইরাসটা গেল কোথায়? তো সুতরাং ভাইরাস ভদ্রলোক আমাদের আশেপাশেই আছে, আমাদের দায়িত্ব হচ্ছে সতর্কতা নেওয়া। তা আমরা কিছু কিছু ব্যবস্থা ইতিমধ্যে আমরা নিয়েছি, আমাদের বিশেষ করে ডায়ালাইসিস পেশেন্টরা খুবই ঝুঁকিপূর্ণ, সেজন্য আমরা কতগুলো ব্যবস্থা নিয়েছি। আমরা আমাদের যে ডায়ালাইসিস জোনগুলো আছে সেগুলোকে আমরা আগামী আমরা এই বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত সময় নিয়েছি, আগামী শনিবার থেকে আমরা আমাদের ডিপার্টমেন্টগুলোকে আমরা চেষ্টা করবো সার্ভিস করতে অলমোস্ট কোয়ারেন্টাইনের মধ্যে ফেলে দেওয়া। যেই রোগী আমাদের ভিতর ঢুকে যাবে তাদেরকে এবং আমাদের কর্মী যারা আছে তাদেরকে আমরা ইতিমধ্যে জানিয়েছি যে আপনাদেরকে এখন থেকে আর বাইরের লোকজন আসা যাওয়া মুভমেন্ট যতটা সম্ভব কমাই দিতে হবে। আমরা যদি এই জায়গায় থাকি আমরা এই জায়গায় থাকবো। আমরা প্রাথমিকভাবে যে ব্যবস্থা করেছি, আমরা আমাদের ওয়ার্ডে ঢুকার সময় এবং বেরোয়ার সময় সেখানে আমরা হ্যান্ড স্যানিটাইজারের ব্যবস্থা করেছি। আমরা সবাইকে অনুরোধ করেছি আপনারা যখন ভিতরে যাবেন তখন হ্যান্ড স্যানিটাইজার ইউজ করে যাবেন, আর আপনারা যখন বেরিয়ে আসবেন তখন আপনারা হ্যান্ড স্যানিটাইজার ইউজ ব্যবহার করে বেরিয়ে আসবেন। আমরা ইতিমধ্যে আমাদের প্রফেসর মামুন সাহেব আমাদেরকে সুন্দর একটা বুদ্ধি দিয়েছেন যে আমরা রোগীদেরকে মাস্ক দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। তা আমরা ইতিমধ্যেই আমরা আমাদের একটা মাস্ক অর্ডার দিয়েছি এবং এই মাস্কটাও আবার একটা স্পেশাল মাস্ক, আমাদের একজন খুব নাম করা ভাইরোলজিস্ট ডক্টর বিজনশীল, উনি ইতিমধ্যে আমাদের গণ বিশ্ববিদ্যালয়ে জয়েন করেছেন। ডক্টর বিজনশীল হচ্ছে বাংলাদেশের একজন বিজ্ঞানী ভাইরোলজিস্ট ইমিউনোলজিস্ট, যিনি প্রথম ফার্স্ট টাইম যখন এই করোনা ভাইরাস আসে সেটা ডায়াগনোস্টিক কিটের প্যাটেন্ট হচ্ছে ওনার। আমরা যারা প্যাটেন্ট শব্দটা বুঝি এটা বুঝি যে হাউ মাচ নলেজেবল দ্যাট পার্সন ইজ। তো উনি গত 3 দিন আগে আমাদের সাভারের নারী কেন্দ্রে গিয়ে আমাদের জন্য একটা স্পেশাল মাস্ক বানিয়ে দিয়েছে। তো সে মাসুরার কাছে আছে, আমরা একটা স্পেশাল মাস্ক বানিয়ে দিয়েছি, এটা খুবই একটা স্পেশাল মাস্ক এবং এটা বৈজ্ঞানিকভাবে তৈরি করা হয়েছে এবং এটাকে দেখবেন যে এটা উনি ডাবল লেয়ারের একটা কাপড় দিয়ে মাস্কখানে উনি একটা ফিল্টারের ব্যবস্থা করেছেন, যাতে উনি বলেছেন যে ধারণা করা হয়েছে সাধারণত ভাইরাসের যে পার্টিকেল সাইজ সে অনুযায়ী মাস্কটা এটা ওনার ধারণায় যে এখানে এটাকে আটকে দেওয়া যাবে। তা আমরা প্রথমেই রোগীদেরকে আমরা 4টা করে মাস্ক দেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, যেটা আমরা রোগীদেরকে ফ্রি দিয়ে দেবো। দিলে রোগীদেরকে বলবো যে আপনারা সবসময় এই মাস্কটা ব্যবহার করবেন, যেহেতু এই মাস্কটা রিইউজেবল 4টা করে দিয়েছি,
একটা ইউজ করলে সে আরেকটা ধুয়ে পরিষ্কার করে দিবে এবং আরেকটা ইউজ করবে। তার জন্য প্রথমে আমরা ধারণা করেছিলাম যে একটা মার্কিন কাপড় দিয়ে করব, পরবর্তীতে আমরা আর একটু বেটার কাপড় দিয়ে করেছি। কাপড় দিতে গিয়ে দেখলাম যে এই কাপড়টা আবার চায়না তৈরি হবে, আমরা বেসিক্যালি আমি একটু বলি যে আমাদের দুটা কালার কোড আছে, একটা হচ্ছে যে গ্রিন মাসুল আপডেট হবে না, মনেটা হবে না, সামনের দিকে ফুলে আসে এবং এটার ভিতরে একটা ফিল্টারের মতো একটা কাগজের কাপড় দেওয়া হয়েছে যাতে এটা এটাকে আমরা বলতেছি দিস ইজ মানে এটাকে দুইটা কালার না একটা একটা সবুজ একটা নীল, আমি আবার একটু হালকা কালার ব্লাইন কোনটা কি কালার বুঝি না, খুব সম্ভব এটা হচ্ছে যে নেগেটিভ জোনের জন্য তাই না, এটার মধ্যে তাজু ঠিক আছে, এটা এটা নেগেটিভ মানে হচ্ছে হেপাটাইটিস নেগেটিভ, সুতরাং আমাদের সবার জন্য এই মাস্ক, আর যারা হেপাটাইটিস পজিটিভ পেশেন্ট তাদের জন্য গ্রিন কালারের আর একটা মাস্ক। আমরা শুধু এই স্যার এই ডিফারেন্সিয়েশনটা করেছি যে এভরিওয়ান ধরে নিচ্ছি আমরা স্টাফ, প্রত্যেকটা স্টাফকে দুটা করে মাস্ক দেওয়া হবে, এরকম সবাই দুটা করে মাস্ক পাবেন, এই দুটা মাস্ক এবং রোগীদেরকে চারটা করে মাস্ক আমরা আগামী সাত দিনের মধ্যে আমরা প্রায় 4,000 মাস্কের অর্ডার দিয়েছি, এইটাই মাস্কটা সবাই আমরা ব্যবস্থা করবো, তবে আমরা মানুষের মধ্যে প্যানিক ক্রিয়েট করতে চাই। আমরা শব্দটা একটা বলে যে কালকে টিভিতে জাফর ভাই গিয়েছিলেন বলছে যে ওনাকে একজনে জিজ্ঞেস করছে যে বাচ্চাদেরকে স্কুলে পাঠাবে না এটা ঠিক না, তখন উনি বলছে যে প্রথমত হচ্ছে বৈজ্ঞানিকভাবে বলছে যে বাচ্চাদের তো এই রোগী হয় না সুতরাং ভয় পাচ্ছেন কেন, আর দ্বিতীয় বলছে বাচ্চাদেরকে বাসার মধ্যে নিয়ে আসলে বাচ্চারা কি করবে আমার বাসার মধ্যে, তাহলে কি বাপ মারা বাইরে চলে যাবে, তো ভাগ্যবাল উনি কোনো কারণে ওই সময় ওনার কথা বলাটা সম্বরণ করছেন, বেশি খারাপ কিছু বলেননি, টিভির মধ্যে আছেন তো, তো সেদিন বলেছেন যে এত ভয় পাওয়ার কিছু নেই, আসলে কন্টেইন শব্দটা উনি বলেছেন যে একটা শব্দ, যে কোয়ারেন্টাইন শব্দটা শুনতে খারাপ শুনে, কোয়ারেন্টাইন বলতে বোধহয় বেঁধে রাখবে, আমাদের এই বাংলাদেশের একটা কথা যে কাউকে ধরে আনতে বললে তাকে নাকি বেঁধে নিয়ে আসে, তো এই জন্য বলছে যে কন্টেইন করা মানে হচ্ছে যে আমি আমার মতো করে আমার ভিতরে কি বলে এটাকে কন্টেইন করে রাখা, নিজেকে ভিতরে রাখা, আর সেকেন্ড জিনিসটা হলো মাস্ক দিয়েছি মানে এক মাস্ক যেন 14 দিন পরে না রাখা, আজকে কেউ কাউকে দেখে ডিসপোজেবল মাস্ক 3 দিন আগে একটা কিনছে ওই সেটাই পরে আছে 30 দিন ধরে, আমি বলছি এটা হেলথ কেয়ার যতই আপনি প্র্যাকটিস করতে যাবেন ততই সেটা এক্সপেন্সিভ, মানে ডিসপোজেবল মানে ফেলে দিতে হবে একটু পরে এসে আবার আরেকটা পড়তে হবে, আপনি ওয়ার্ডে ঢুকতেছেন একটা মাস্ক পরতে হবে, ওয়ার্ড থেকে বেরিয়ে আর একটা মাস্ক পরতে হবে, এইটা কালকে আর দ্বিতীয় একটা প্রশ্ন যেটা আমাদের প্রফেসর মামুন স্যার আমরা এদিন আলোচনা করতেছিলাম যে নেগেটিভ আইসোলেশন করার জন্য, নেগেটিভ আইসোলেশন যেটা WHO যে ক্রাইটেরিয়া দিয়েছে সেটা মেনটেন করতে গেলে রীতিমতো মানে আমি বাংলাদেশের কোথাও আমি জানি না, খুব সম্ভব বাংলাদেশ আর্মিদের এরকম ব্যবস্থা আছে আমি যতটুকু শুনেছি মানুষের ভালো বলতে, এছাড়া বাংলাদেশের বাইরে কোথাও যেটাকে স্যার কোয়ারেন্টাইন বলে আমরা কালকে রয়্যাল NHS এর যেটা দেখাইছি দিস ইজ নট পসিবল, যখন কালকে WHO-র ডাইরেক্টর যখন এটাকে প্যান্ডেমিক ঘোষণা করে মানে আপনারা যদি আমি জানি না প্যান্ডেমিক মানে হচ্ছে অ্যাকচুয়ালি মানে ইটস সর্ট অফ এপিডেমিক, সারা পৃথিবীতে এখন অফিসিয়ালি কালকে বিকাল থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে COVID-19 ভাইরাসটা এখন প্যান্ডেমিক, প্যান্ডেমিক মানে সারা বিশ্বময় এই ভাইরাসটা বিশ্বময় একটা মহামারীর পর্যায়ে আছে, তো সুতরাং এই মাস্কটা আপনারা এখন আবার সবাই গিয়ে স্টোরের সামনে মারামারি করিয়ে না, আমরা প্রতিটা ডিপার্টমেন্টে আমরা এই মাস্কগুলো দিয়ে দেবো, সেখানে আমরা কতটা কর্মী 2 জন করে থাকতে হবে, আপনাদেরকে এটা ব্যবহার করাটা সঠিক ব্যবহার করতে হবে এবং এটা পরিষ্কার রাখার দায়িত্ব আপনাদের, একই মাস্ক যেন যেমন আমাদেরকে জাফর ভাই বলছে যে এতগুলো কালার করে দাও যাতে প্রতিদিন এটা বুঝতে পারে, এটা আসলে সম্ভব না সবসময়, তবে নিজেরা এটাকে পরিষ্কার রাখা এবং যতটা সম্ভব এই যে কন্টেইন শব্দটা মানে হচ্ছে আমি আমার এক জায়গায় যতটা সম্ভব বসে থাকবো ততই বেটার, কারণ সবচেয়ে ঝুঁকিপূর্ণ ব্যক্তি হচ্ছি আমরা, আমরা এখানে যারা বসে আছি এই রোগের সবচেয়ে ঝুঁকিতে আছি আমরা, সুতরাং সতর্কতাটা আমাদেরকে নিতে হবে,
আমাদের এনাফ হ্যান্ড গ্লাভস আছে, আপনারা পেশেন্ট ইউজ করতেছেন, আপনারা এনাফ হ্যান্ড গ্লাভস ইউজ করেন, নো প্রবলেম। আমাদের এনাফ স্যানিটাইজার আছে, আমরা বাংলাদেশের মার্কেটে আমাদের নামই আসে নাই, আমরা খুব খুশি, কারণ এগুলো আমাদের কাছে আছে, আমাদের কোনো সমস্যা নেই। আপনাদের এনাফ সাবান আছে, অভ্যাসটা করেন কিছুক্ষণ পরপর হাত ধোয়ার, এটাকে এখন থেকে প্র্যাকটিস করেন, এবং এই আপনারা যখন রুগীর সামনে প্র্যাকটিস করা শুরু করবেন, রুগীরাও এটা অভ্যস্ত হয়ে যাবে। তো সুতরাং এটা নিজেরাই প্র্যাকটিস করি। আমরা আজকে এই মিটিংয়ের পরে আমাদের স্যারেরা আছেন, তারা রুগীর লোকদেরকে আমরা একটা সিম্বলিক ইয়া দেখার জন্য, যে আমরা সব রুগীকে আমরা আমাদের ডায়ালাইসিসে গিয়ে আমরা দুটো করে প্রেজেন্ট করবো, আর আমাদের স্টাফদেরকে আমরা আমরা ইতিমধ্যে পিপিজি পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট পিপি পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট সেটা স্বাভাবিকভাবে বাংলাদেশের যা নিয়ম সব হওয়া হয়ে গেছে। কি একটা পিস্তলের মতো স্ক্যানার, এটার দাম ছিল 1200 টাকা, এখন হয়ে গেছে 12,000। তো এই জন্যই মানে তো এটা আমরা চেষ্টা করতেছি আমাদের প্রস্তুতির জন্য। তবে আমি যে কথাটা বলে শেষ করব, নিজেদের প্র্যাকটিসটাই হচ্ছে বড় কথা। সবাইকে ধন্যবাদ। আমি এটাই তৈরি ছিলাম না কিছু বলার জন্য, শোনার জন্যই আসছিলাম। যাই হোক, তো এই আজকের দিনে যদিও কিডনি নিয়ে কথা হচ্ছে, কিন্তু এখন সবচেয়ে বড় সবার মুখে মুখে একটাই করোনা, কিডনি থেকে এখন আমরা করোনা নিয়ে ব্যস্ত হয়েছি। তো যাই হোক, আমরা এই নতুন উদ্যোগটা খুব ভালো, তবে যে জিনিসটা নিয়ে আমরা চিন্তা করতেছি, এই যে এখানে রুগী আসতেছে আমাদের কাছে, কে অ্যাফেক্টেড কে না এটা তো আমরা জানি না। এইখানে ঢুকার সময় কোনো ডিটেকশনের কোনো সুযোগ বা প্ল্যানিং আছে কি না সেটা একটা ব্যাপার। যারা আমাদের কাছে আসতেছে তারা কি এফেক্টেড না এফেক্টেড না এইটা নিয়ে চিন্তা করতে হবে। তাদের ডিটেকশন একটু করা, স্ক্রিনিং করা, হ্যাঁ এইটা একটা জিনিস আমার মনে হয় এটা করতে হবে। সময়ে এটা পরিবর্তন হবে, সত্যি কথা যেভাবে বলছেন মন্ত্রটা, যে মাস্ক পরবে যার ভিতরে অসুখটা আছে সে মাস্কটা পরবে, প্লাস যে তাকে চিকিৎসা করবে। আপনারা বেশিরভাগ 80% রোগীর ভর্তির দরকার নেই, মানে 100টা লোকের ভিতরে 80টা রোগী বাসায় থাকবে। বাসায় কিভাবে থাকবে? বাসার মধ্যে সে তো একটা আইসোলেটেড রুম করে দেওয়া হবে, অ্যাটাচ বাথরুম সহ, ওইখানে সে থাকা খাওয়া পেপার পড়া টিভি দেখা সব ওইখানে করবে। ওখানে যদি কোনো লোক ঢোকে তাহলে রোগী মাস্ক পরবে, যে ঢুকবে সেও মাস্ক পরবে, সম্ভব হলে একটা গাউন পরে ঢুকবে, গাউনটা খুলে রেখে আসবে। যে বাসায় এরকম আইসোলেটেড করা যায় না তাকে কোনার দিকে একটা রাখতে হবে, ওই 6 ফিটের মধ্যে কেউ যাবে না, কারণ ভাইরাস তো 3 ফিটের বেশি যাচ্ছে না, একই ঘরে থাকলেও 6 ফিট ধরে লোকে কিন্তু ইনফেক্ট করতে পারছে না। সুতরাং যদি একটা পেশেন্ট থাকে এখানে, এই 6 ফিটের মধ্যে কেউ আসবে না, এটা বলেও কিন্তু অনেকখানি প্রশ্ন। প্লাস যেটা পার্সোনাল হাইজিনের জন্য যেটা বেশি ইম্পর্টেন্ট, যে তার টাচ করা জিনিস, কারণ ওই লোকে একটা প্লেট ধরলো, ওই প্লেটটা যদি কেউ টাচ করলো, সেই টাচ করে সে তার চোখে লাগালো, ভাইরাসটা কিন্তু ঢুকে যাবে। যাতে আপনাদের করোনা ভাইরাস আক্রান্ত না হয় বা আল্লাহর ইচ্ছায় আল্লাহর রহমতে আপনাদের যাতে এই রোগটা না হয়, সেজন্য আপনাদের প্রত্যেককে আমরা যথেষ্ট পরিমাণের মাস্ক গণস্বাস্থ্য থেকে শুভেচ্ছা স্বরূপ দিব, যাতে এই মাস্কটা আপনারা পরে থাকবেন, এখানেও পরে থাকবেন, বাইরে চলাফেরার সময় পরে থাকবেন, যাতে করোনা আপনাদের মধ্যে না আসে। এটা আমাদের গণস্বাস্থ্যকে আপনাদের থেকে শুভেচ্ছা মূল্যে বিনামূল্যে দেওয়া হচ্ছে। আমাদের মেডিসিন বিভাগের প্রধান ডক্টর হাফিজ স্যার, ডক্টর মহিউল্লাহ, আমরা সবাই মিলে আপনাদের সাথে সামিল হতে চাচ্ছি। তো আপনি দয়া করে এটি গ্রহণ করেন, এটা আপনাকে দেওয়া হচ্ছে ব্যবহারের জন্য, আমাদের স্যার দিচ্ছেন, এটা একদম ফ্রি, এটা আপনাকে বাজারে এত দামি জিনিস সেটা আপনাকে কোন টাকা পয়সা দিতে হবে, সবাইকে দেওয়া হবে, এটা সব রোগীকে দেওয়া হবে। আমরা আবার একটা ব্যবহার করবেন, এটা বারবার ব্যবহার করতে পারবেন, এটার ভিতরে 3টা পর্দা আছে।
আপনি একবার ব্যবহার করবেন, আবার প্রতিদিন আবার আজকে পরিষ্কার করে নেবেন, শুকাইয়ে দেবেন, আর একটা দেবেন, আমরা তো আবার আবার দিব আপনাদেরকে পরে। গরম পানি দিয়ে ভালো করে সাবান দিয়ে দিত। আপনার জন্য আমরা এখান থেকে দুটো করে মাস্ক দেওয়া হচ্ছে, হ্যাঁ, বাড়ি নিয়ে যাবেন, এগুলো ব্যবহার করবেন, এগুলোকে ধুয়ে ধুয়ে ব্যবহার করে যাবেন, ঠিক আছে, ভালো থাকবেন।